আপনার মোবাইলে কল আসলে মোবাইল আপনার নাম ধরে ডাকবে। হ্যাঁ বন্ধুরা, এমন অবাক করা একটি বিষয় নিয়ে ভিডিওটা শুরু করলাম আমি সাগর। আপনারা দেখছেন টেকনোলজি সাগর 2.0 চ্যানেল। ভিডিওটি শুরুর আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলুন শুরু করা যাক। তো আমরা এখন আছি আমাদের মোবাইল স্ক্রিনে। আপনারা এখান থেকে সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনারা এখানে সার্চ করবেন মাই নেম রিংটং লিখে সার্চ করবেন। সো মাই নেম রিংটং, আপনারা মাই নেম রিংটং লিখে সার্চ করার পর এখানে 4 নম্বরে যে অ্যাপসটি দেখছেন আপনারা এই অ্যাপসটি সিম্পলি ইনস্টল করে নেবেন। তো আমি যেহেতু ইনস্টল করে রাখছি তাই আমি এখান থেকে সরাসরি ওপেন করে নিলাম। ওপেন করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনারা প্রথম এটা ইনস্টল করলে আপনাদেরকে অ্যাড আসতে পারে, তো আপনারা অ্যাডটা ব্যাক করে দিবেন। ব্যাক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা অপশন আছে। আপনারা সিম্পলি মাই নেম রিংটং নামে অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার অ্যাড আসতে পারে, আপনারা অ্যাডটা কেটে দিবেন। তো এখানে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর এখানে দেখতে পাচ্ছেন 3টি অপশন, ক্রিয়েট নেম, মাই নেম রিংটং লিস্ট, ল্যাঙ্গুয়েজ। তো আপনারা সিম্পলি ক্রিয়েট নিউর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে চাইলে ট্যাক্স আপনারা লিখেও দিতে পারেন, আবার ভয়েস দিয়েও দিতে পারেন। তো আমি আপনাকে ট্যাক্সটা যেভাবে করতে হয় ওই সিম্পল ওই মেথডটা দেখাবো। ট্যাক্সটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনাদের প্রথমে যে দেখতে পাচ্ছেন অ্যাড প্রিফিক্স, এখানে আপনারা মানে প্রথমে যেই কল আসলে প্রথমে যে নামটা বলবে, যেইটা বলবে, যেমন হাই, মিস্টার, মিস, ডাক্তার, যে মেথডটা বলবে ওইটা এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। সো এখানে হাই আছে, মিস্টার আছে, আপনারা যেটা ইচ্ছা আপনারা ওটা সিলেক্ট করতে পারেন। তারপর এখানে হচ্ছে ইউর ফোন ইজ রিংটং প্লেজ। এখানে আপনারা যে আপনার এখানে এটা নিজে সাজেস্ট করতেছে এমন কিছু, আপনারা যদি নিজের নাম না দিয়েও এগুলো কোনো একটু দিতে পারেন, যেমন প্লিজ অ্যান্সার দ্য ফোন ইফ ইউর ফোন ইজ রিংিং, এগুলো চাইলে আপনারা ইউজ করতে পারেন। আর সিম্পলি আপনারা এই যে দ্বিতীয় দেখতে পাচ্ছেন ইন্টার নেম, আপনারা এটার উপর ক্লিক করবেন। আপনারা চাইলে বাংলাতেও দিতে পারবেন, এটা বাংলাতেও সাপোর্ট করে। সো আপনারা যেমন লিখবেন, আমি আমার নাম লিখে দিচ্ছি সাগর, তোমার কল আসছে। তো আমি এটা লিখে সেভ করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আর এখন সেভ হয়েছে। আপনারা চাইলে এখান থেকে আপনারা এটা প্লে করে দেখতে পারেন। এখান থেকে আপনারা সেট অ্যাজ রিংটং দিলে এটা অটোমেটিক সেভ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি। Hey Sagar, Tamara Kala Asach, your phone is ringing. Please answer the phone. Hey Sagar, Tamara Kala Asach, your phone is ringing. Please answer the phone. আপনারা অবশ্যই বুঝতে পারছেন এখানে আপনারা ওই যে ভয়েসটা দিচ্ছে ওই ভয়েসটা অনেক তাড়াতাড়ির কারণে এরকম শোনা যাচ্ছে। তো আপনারা এখান থেকে ভয়েসটা রিকভার করতে পারেন। আপনারা চাইলে আপনারা ভয়েসটা স্লো করে দিতে পারেন, কম পরে কন্ট্রোল করতে পারেন। এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিকও কমিয়ে দিতে পারেন। এইভাবে কন্ট্রোল করে আপনারা সুন্দর করে এটা শুনতে পারেন। তো এইভাবে সিম্পলি আপনারা আপনাদের রিংটংটা আপনাদের নিজের নামে অবশ্যই করতে পারেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, লাইক করতে বলবেন না এবং কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।